আসসালামু আলাইকুম। আজ তৈরি করব চিকেন চিজি হোয়াইট সস পাস্তা। প্রথমে পাস্তাগুলো সেদ্ধ করে নেব। পানি দিয়ে দিচ্ছি। পানি গরম হয়ে গেলে 1 চামচ লবণ, 1 চামচ তেল দিয়ে দিতে হবে। এরপর এখানে 1.5 কাপ পেনে পাস্তা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ইচ্ছে মতো পাস্তা ব্যবহার করতে পারেন। পাস্তা সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে পাস্তাগুলো রেখে দিতে হবে। এক কাপ চিকেন, আদা রসুন পেস্ট 1/2 টেবিল স্পুন, সয়া সস 1 টেবিল স্পুন, মরিচ গুঁড়ো 1 টেবিল স্পুন, লবণ 1/2 টেবিল স্পুন, জিরা গুঁড়ো 1/2 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন অয়েল। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বাটার 2 টেবিল স্পুন, আদা কুচি 1 টেবিল স্পুন, ময়দা 2 টেবিল স্পুন। এখানে ময়দা ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নাড়তে হবে, নাহলে লেগে যাবে। গরম করে রাখা দুধ 2 কাপ। দুধ দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়তে হবে। এই সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। অরিগ্যানো 1/2 টেবিল স্পুন। এরপর এখানে দিয়ে দেব 1 টেবিল স্পুন চিলি ফ্লেক্স, লবণ 1/2 টেবিল স্পুন, চিনি 1 টেবিল স্পুন, ব্ল্যাক পেপার 1/2 টেবিল স্পুন। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেটে রাখা চিজ কিউবগুলো দিয়ে দেব। এইরকম গাঢ় হয়ে গেলে ভেজে রাখা চিকেন, সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব।